নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আমার এই চ্যানেলটিতে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আজ আমি আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে শেয়ার করব সেটি হলো কখন কোন সময়ে কাক ডাকলে আপনার জীবনে আমূল পরিবর্তন ঘটতে পারে। কাককে আমরা সকলেই ঝাড়ুদার পাখি বলে জানি, কিন্তু হিন্দু শাস্ত্র মতে আর পুরাণের মত অনুযায়ী কাক হলো যমদেবের বাহন। যমদেব তথা মৃত্যুর দেবতা, যিনি তার বাহন কাককে বরাবরই একটি গুরুত্বপূর্ণ স্থান বিভিন্ন জনগোষ্ঠী বিভিন্ন সময়ে দিয়ে এসেছে। এদের মধ্যে আফ্রিকান প্রজাতি রয়েছে, বাঙালি প্রজাতিও রয়েছে, আরও বিভিন্ন ধরনের প্রজাতিও রয়েছে। ইতালিতে, ফ্রান্সে কাক সম্পর্কেও বিভিন্ন সংস্কার প্রচলিত রয়েছে। তো এক কথায় আসা যাক, কখন কাক ডাকলে আপনার জীবনে কী ফলাফল হতে পারে। কাক যখন ডাকবে, সেই ডাক যিনি শুনবে এবং একসঙ্গে অনেক কাক যখন নির্দিষ্ট সময় বিশেষে ডেকে ওঠে, তার জন্য আর এক রকম ফল রয়েছে, অর্থাৎ ব্যক্তিগত এবং সমষ্টিগত। এই দুই রকমের ফল কাকের ডাকেরই হয়। ফলে যদি ভোরবেলায় একসঙ্গে অনেকগুলো কাক ডেকে থাকে, তাহলে বুঝতে হবে খরা, বন্যা, প্রাকৃতিক দুর্যোগ, ঝড় বৃষ্টি হতে চলেছে। যদি ভোরের দিকে কোনো মানুষের মাথার উপর দিয়ে কাক ডেকে চলে যায়, তাহলে সেটা বুঝবেন সেই ব্যক্তির জীবনে সৌভাগ্যের সূচনা বয়ে আসতে চলেছে। কাক যদি মধ্যাহ্নে একসঙ্গে অনেকগুলো কাক ডেকে ওঠে, তাহলে আপনাকে বুঝতে হবে জনসমাজে মানুষের মধ্যে ভুল বোঝাবুঝি ও মারামারি হাতাহাতি হওয়ার সম্ভাবনা একাধিক প্রবল। মধ্যাহ্নে যদি কোনো ব্যক্তির মাথার উপর দিয়ে কাক ডেকে ওঠে, তাহলে বুঝতে হবে সেই ব্যক্তির প্রিয়জন তথা পিতৃবিয়োগ মাতৃবিয়োগের সময় এসে গেছে। আমরা বেশিরভাগ সকলেই জানি যে দিনের বেলায় যতটা পরিমাণে কাক ডেকে থাকে, সন্ধেবেলায় তার একাংশও ডেকে থাকে না। আর যদি সম্ভবত রাত্রেবেলায় কাক ডাকে, তাহলে বুঝবেন তার কোনো শুভ ফলাফল নেই, বেশিরভাগটাই ফলাফল তার অশুভ। সন্ধ্যাবেলায় অর্থাৎ দিনের শেষ আর রাতের শুরু, ঠিক এই সময়টায় যদি কাক ডেকে ওঠে, তাহলে আপনাকে ধরে নিতে হবে বা বুঝতে হবে শস্য শ্যামলা ভূমি, অর্থাৎ এবছর কৃষকদের যে শস্যের উৎপাদনের ফল, তা প্রচুর পরিমাণে ভালো সুফল হতে চলেছে। এবছর মানুষের জীবনযাত্রা মান উন্নত হবে এবং তারা ভালোভাবে বাঁচতে পারবে। সন্ধ্যাবেলায় যদি মানুষের মাথার ওপর দিয়ে কাক ডেকে ওঠে, তাহলে আপনাকে বুঝতে হবে আপনার পুরনো প্রেম, বিবাহ, ভালোবাসা ফেরত আসার বিপুল সম্ভাবনা রয়েছে এবং আপনার জীবনযাত্রাও আগের মতনই আবার সুখে শান্তিতে কাটতে চলেছে। এবার আসা যাক এই ভিডিওটির একটু গভীরে।
আপনারা সকলেই জেনে থাকেন যে কাক সচরাচর দিনের বেলায় ডেকে থাকে। আগেই বলেছিলাম যে আপনারা দিনের বেলা যতটা না কাকের আওয়াজ শুনবেন, রাত্রেবেলা তার একাংশও শুনতে পাবেন না। সুতরাং আমি যেটা আরও ডিপলি শেয়ার করব সেটি হলো দিনের কোন সময়টাতে কাক ডাকলে কী হয় এবং তার কিছু ফলাফল শুভ এবং কিছু ফলাফল অশুভ হতে চলেছে। তো দিনের বেলা পূর্ব দিকে যদি কাক এক নাগাড়ে ডেকে ওঠে বা ডেকে যায়, তাহলে আপনি বুঝবেন আপনার মনের যে বাসনা তা সিক্ত হতে চলেছে, অর্থাৎ তা সুফলের সাথে পূরণ হতে চলেছে এবং আপনার জীবনে সৌভাগ্যকে বয়ে আনতে চলেছে। যদি আপনার বাড়ির দক্ষিণ দিকে ডাকে, তাহলে বুঝবেন আপনি সুখবর লাভ করতে চলেছেন, সেটা কোনো কর্মের ক্ষেত্রেই হোক বা কোনো যাত্রার ক্ষেত্রে বা আপনার জীবনযাত্রার সঙ্গে জড়িত কোনো খবর, যা আপনার ভবিষ্যৎকে আরও উন্নত করতে পারে। যদি দিনের বেলা এই সময়টাতেই বাড়ির উত্তর দিকে ডাকে, তাহলে আপনার অশুভ ফলাফল হতে চলেছে, অর্থাৎ আপনার শত্রুতা বৃদ্ধি পেতে চলেছে। জীবনে চলার পথে আপনাকে এই শত্রুদের মুখোমুখি হতে হবে এবং আপনার কর্মজীবনে তা অনেকটাই অশুভ প্রভাব ফেলতে পারে। আপনি কি আপনার সংসারে আর্থিক সমস্যায় ভুগছেন? তাহলে সেটা নিয়ে চিন্তিত হবার কোনো কারণ নেই। এই কাকই আপনার সংসারে আর্থিকের অভাবের সমাধান এনে দিতে পারে। যদি কোনো দিন আপনি খেয়াল করে থাকেন যে বাড়ির পশ্চিম দিকে এই কাক এক নাগাড়ে ডেকে চলেছে, তাহলে আপনি বুঝবেন অর্থের দিক থেকে আপনার সৌভাগ্যের চাকা ঘুরতে লেগে গেছে, অর্থাৎ আপনার কর্মক্ষেত্রের যে আয় তা বৃদ্ধি পেতে চলেছে। যদি কাক ঈশান কোণে ডেকে থাকে, তাহলে আপনি জানবেন এটা আপনার সন্তানের ক্ষেত্রে মঙ্গল সূচক হতে চলেছে। যদি দেখেন কাক বায়ু কোণে ডেকে যাচ্ছে, তাহলে বুঝবেন আপনার সংসারে ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে, অর্থাৎ আপনার সংসারে আঙুল লাগার সম্ভাবনা থেকে যায়। আমরা বেশিরভাগ মানুষই হিন্দু ধর্মে কাকের ডাকাডাকি নিয়ে একটু চিন্তিত হয়ে পড়ি। ভাবি যে এই কাকের ডাকের ফলে আমাদের ঘোর সংঘাত নেমে আসবে, অশুভ ফলাফল পেতে পারি। সুতরাং এই নিয়ে চিন্তিত হবার কোনো কারণ নেই। আমরা এটাও জানি যে সব জিনিসেরই কিছু সুফল এবং কিছু অসুফল প্রভাব থাকে, কিছু শুভ এবং কিছু অশুভ ফলাফলও আমরা পেতে পারি। তা বলে সব জিনিসটাকে যে অশুভ বলে মনে করব, এটা ভাবারও কোনো কারণ নেই। তেমনই কাক ডাকার কিছু শুভ ফলাফল এবং কিছু অশুভ ফলাফলও আমরা জেনে গেছি। এই বিষয়ে আরও জানতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আরও নিত্য নতুন ভিডিও পেতে এই চ্যানেলটির সমস্ত ভিডিওগুলো দেখুন এবং চ্যানেলটিকে ফলো করুন। এবং ভিডিওটি যদি পছন্দ হয়ে থাকে তাহলে একটি লাইক করে দিন এবং সাবস্ক্রাইব করার পর পাশে যে লাল বেল আইকনটি থাকে সেটি অন করে দিন। এর মধ্যে দিয়ে আপনি এই চ্যানেলের সমস্ত ভিডিও
সবার আগে পেতে পারেন। ধন্যবাদ।